ঈদের প্রোডাক্ট, এগুলো সব ঈদের প্রোডাক্ট। এই একটা ছাড়া আগের প্রোডাক্ট এখানে একটা আছে, এগুলো সব নতুন ভাই, সব নতুন। উপরে গ্লাস বুঝি, আমি ওটাই বলতেছি, সেটা উত্তর দিই একটু অপেক্ষা করেন না। এটা টপে যারা গ্লাস তারা নিচে গ্লাস করে না এই কোম্পানি। আবার এখানে দেখেন নিচে গ্লাস করছে, টপে গ্লাস করছে, তারা এটা বের করছে। যেমন এটা উপরে গ্লাস নেই, কিন্তু নিচে গ্লাস আছে। হ্যাঁ, ঠিক এই বাসনটার মধ্যে এসে উপরে দিচ্ছে, নিচে দেয় না। তো দুইটাতে দুইটা বেনিফিট আছে। বেনিফিট যে কোনোটা বেনিফিট ছাড়া না, কাস্টমার যেটা চয়েস করে। যেমন এটাতে স্ক্র্যাচ হবে না, এই প্রোডাক্টে জন্য 20 বছর থেকে 20 বছর নতুন মনে হবে। আবার এটাতে বিদ্যুৎ কম হবে, এটা চুরির রিজার্ভ থাকবে। আমার অনেকে বলে না ভাই আমার সুন্দর দরকার, খালি সেটা নেই, সুন্দর দরকার না ভাই আমার 1 টাকা বাঁচুক সেটা নেই, তার চয়েস নেই সবার জন্য। এই জন্য এটা এটার মধ্যে ওই যে ভিতরে গ্লাস সিস্টেম করে নাই না, উপরে যেগুলো গ্লাস আছে আমাদের একটা নিচে গ্লাস পাবেন, উপরে গ্লাস মানে উপরে গ্লাস। এগুলো আপনি এখন ফ্রি করে দেখেন, ইচ্ছে করলে এটা ফ্রি করেন, কোনো প্রবলেম, এটা রিমুভ করেন, সেটা আমরা সুবিধা মতো ইউজ করতে পারবেন। এটা সিস্টেমগুলো দিয়ে রাখা, এই যে দেখেন এটা হচ্ছে 160, এটাই বা সার যেটা হচ্ছে অল এই একই দিন, কিন্তু শার্টটার দাম ছিল 35,900 টাকা, মেড ইন চায়না। আর এটা মেড ইন থাইল্যান্ড। ডিসকাউন্ট দেওয়ার পর দেখেন 60 টাকা ছিল রেগুলার প্রাইস, ডিসকাউন্ট দিয়ে এখন 33,700 টাকা। আমার সার্ভিস চাইলে এটা প্রাইস 15,000 এখন কমে ছিল, এটা পাবো দামও একটু তার রিজনেবল করছে, প্রোডাক্ট এটা পাবো 160 বলে এটা। আর 160 বড় হলে 5,000 টাকা আগে বর্ষ, সবই কালার 36,900। আর সেম জিনিস নতুন ভার্সন 5,000 যদি একটু বড় দিকে যেতে চান কোনটা সাইজ পছন্দ হয় এখন কোন দিকে যাবে এখন চেক করে পাঠাবেন। ডিসকাউন্ট তো বাড়াইতে হবে স্যার, এখন যদি পাবেন আচ্ছা ডিসকাউন্ট বাড়াইলে ডিসকাউন্ট বাড়াবো আমরা সবকে তো রাখি নিলাম, তখন দেখেন পছন্দ করেন কোনটা হবে, ডিসকাউন্ট একটু বাড়াবো। ঠিক আছে 10% দেওয়া আছে, দেখে আমি আরো একটু করবো, বাড়ানো ইনশাআল্লাহ। আপনি কোনটা সিলেক্ট করেন, মডেল কোনটা থেকে যদি এসে থাকে বুঝলে এটা তো লাগবে না, এটা তো লাগবে না, কোন লাগবে না, আর মোরে আল্লাহ হবে তাহলে তুমি টান দেবে না না একটা বাসা চেক করে তারপরে দেখি। ঠিক আছে হ্যাঁ ঠিক আছে। মোবাইল নম্বর এটা 160 আর 160 সাইজ হচ্ছে যে 160 যা পেয়েছে না 160 তো ওনাদেরটা আরো বড়, ওটা 160 এটা বড় ওনারটা আমি ছোট মডেল যেটা বলছি, এটা যেহেতু 30 দিন সাপোর্ট তো আর 30 দিনে আমার মনে হচ্ছে কেন জানি এটা মডেল নাম্বার 130 জিএল এরকম কিছু মডেল, এরকম হলে এটা 200 আমরা টাকায় যা বলতেছে টাকায় হলে আমার মনে হয় 130 জিএল মডেল। এখন দিয়ে দেখবেন 130 জিএল মডেল 200 লিটার এটা বডিতে লাগা আছে, হ্যাঁ কাগজে লেখা আছে। যদি 130 জিএল হয় তাহলে এটা 200 লিটার, আর যদি 125 হয় তাহলে সেটা 180 লিটার, কিন্তু 160 না, আমার দামে বলতে 160 বড় আছে না 160 এই সাইজ এদের ইমেজ বড়টা ওইতো এখানে আবার যদি পাশে থেকে করে রাখলাম আমি জায়গা বোঝানোর জন্য করে রাখলাম। আর যদি 155 মডেল হয় তাহলে এটা এই সাইজটা আপনি আমাকে কোন করে মডেল বলে বলতে পারবো না, সাইজ বডিতে লেখা আছে 155 সাইজ হলে এই সাইজটা। এটা মধ্যে অ্যাশ কালার ছিল, গোল্ডেন কালার ছিল, সবই কালার ছিল, কয়েকটা কালার আছে 12টা মিটার। এটা কি ভাই 155 নাকি 155 হয়ে যায়, এটা 155 দেখেন না, এটা 155 কিন্তু এটা কি এটা 155 জিএল, এটা কি 155 এন, ওখানে আপনি লিখে রাখেন 55 ঠিক আছে কিন্তু মডেল কিন্তু সাইজ সেম, এটা এটা বলেন সেম বললাম না শুধু সুন্দর চেঞ্জ হচ্ছে। আর এই দেখেন তো একটু সমাধান করা যায় কিনা, কিন্তু যে ওরা গেলে ওরা দেখেই আপনাকে বলতে পারবে। ওটা তো ছোট হবে না, ওটা তো ওই যে আমাদের